নমস্কার বন্ধুরা, আমার হাতে যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি একটি 4440 আইসির বোর্ড। এই বোর্ডটিতে কি সমস্যা আছে আগে আসুন আপনাদের দেখিয়ে দিই, তারপরে বলছি কীভাবে করে যাবে। এই দেখুন বোর্ডটি আমি পুরো খুলে নিয়েছি। খুলে নিয়ে আমি দুটো তারের কানেকশান করে নিয়েছি, স্পিকার লাইনের কানেকশান আর কি। এবার পাওয়ার কানেকশানটা করে আপনাদের দেখাচ্ছি ঠিক কী সমস্যা হচ্ছে বোর্ডটিতে। আপনারা দেখুন, এই দেখুন লাইনটা দিচ্ছে, লাইনটা অন করে নিই, এবার লাইনটা দিচ্ছি। দেখুন ট্রান্সফরমার থেকে এই দেখুন কী অবস্থা, স্পিকারটার সাথে সাথে ভিতর দিকে এভাবে টেনে নিচ্ছে দেখুন প্রতিবার। এতে আইসিগুলো যে প্রবলেম ছিল, এই যে আইসিটা দেখছেন, এই আইসি থেকে এই প্রবলেমটা আসছে। আমি আইসিটাকে চেঞ্জ করেছি, তবুও এরকম সমস্যা আসছে। দুটো আইসির প্রবলেম ছিল, এধারে আইসিটাতে এই প্রবলেম সলভ হচ্ছে না। যতবার আইসি দিচ্ছি এই সমস্যা চলে আসছে। লাইন দিলেই ভিতরে এই যে আইসিটার খুব সমস্যা রয়েছে, অথচ আইসিটা নতুন, কোনো অসুবিধা নেই। তারপরেও জানি না কেন হচ্ছে। এই ধারে আইসিটা নতুন লাগিয়েছি, অসুবিধাও আর হচ্ছে না, কিন্তু অসুবিধা হচ্ছে এই ধারে আইসিটা। আসুন একবার দেখে নিই এই আইসিটার কী সমস্যা। আমি আপনাদের এই সাইডটা দেখাবো না যে কীভাবে করছি, কিন্তু করে নিয়ে কাজটা আপনাদের দেখাবো এই আইসিটা, ঠিক আছে? দেখুন একটা ট্রান্সফর্মার নিয়ে নিয়েছি, 12/12 ট্রান্সফর্মারটা লাইন করে নিই, বোর্ডের সাথে কানেকশন করে নিই আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রবলেমটা কীভাবে সলভ হয়ে গেছে কিনা সেটা দেখাচ্ছি। দেখুন আমি এখানে লাইনটা জুড়ে নিচ্ছি, 12/12 ট্রান্সফর্মার আলাদা আলাদা করে তারা লাগিয়ে নিয়েছিলাম যাতে বারবার না রাং লাগাতে হয়। দেখুন এটা লাগিয়ে নিই, আপনাদের দেখাচ্ছি। দেখুন রাংটি আবার কেটে গেছে, এই রাংটি লাগিয়ে নিই, আমাদের দেখাচ্ছি। তাঁতালটি ভালো হিট হয়নি, এই জন্য একটু লাগাতে অসুবিধা হচ্ছে, সময় লাগছে। লাগিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন তাঁতালটি দেখতে পাচ্ছেন একটু খুব ভালো হিট হয়নি। আপনারা ভালো করে তাঁতালটি হিট দিয়ে নেবেন, তাহলে এই ধরনের সমস্যাটি খুব কম হবে। এবার দেখুন স্পিকারের লাইনটি লাগিয়ে নিচ্ছে, ঠিক আছে? এই ধারে আইসিটাতে সমস্যা হচ্ছিলো, সেই জন্য এই আইসিটাতে আমরা লাগিয়ে নিচ্ছি। দেখুন আগের মতন সেই সমস্যা আর নেই। এই যে লাগিয়ে নিলাম একটা পিন, আর একটা পিন লাগিয়ে নিচ্ছি। দেখুন এই যে এইভাবে ভালোভাবে লাগিয়ে নেবেন যাতে না লুজ থাকে, বুঝলেন তো? লুজ থাকলে বেশি সমস্যা হয়, লুজ যেন না থাকে। এবার দেখুন আমরা ইনপুটে না ট্রান্সফর্মারটা দেখুন এই নিয়ে নিয়েছি, এই ট্রান্সফর্মারটা ইউজ করেছি, ঠিক আছে? তার মাথাটি আবার খুলে গেল, একটু লাগিয়ে নিই। দেখবেন ইনপুটে এবার লাইন দিয়ে দেবো, টুইজার দিয়ে টাচ করব, দেখবেন এই স্পিকারটা পর্দা কীরকম লাফাবে। এর উপরে আমি একটা কিছু দিয়ে নিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন, ঠিক আছে? দেখুন ডিসেলার ওয়্যারটা রাখলাম, আর দেখুন ইনপুটে দিয়ে লাইন দিচ্ছি, দেখেছেন? কিন্তু এমনিতে যদি টাচ না করে দেখুন কোনো সাউন্ড হবে না। এই দেখুন টাচ করছি, স্পিকারটাতে লাইন চলে আসছে, ঠিক আছে? এইভাবে আপনারা ঠিক করে নেবেন। এর সমস্যাগুলো হলো এই বোর্ডগুলো যখন দেখবেন যে আশেপাশে কিছু শর্ট নেই অথচ এরকম হচ্ছে, তখন প্রত্যেকটা পয়েন্ট রিসোল্ডারিং করবেন। প্রথমে ডিসোল্ডারিং করে নিতে পারেন, ওই পুরনো রাংগুলোকে উঠিয়ে দিয়ে আবার নতুন করে রাং দিলেন ভালোভাবে, দেখবেন এই ধরনের সমস্যা আপনাদের আর থাকবে না। সমস্তগুলো এরকম পুরোটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। ফয়েল যেগুলো উঠে গেছে সেগুলো আবার ঠিক করে কানেক্ট করে নেবেন, নিয়ে এভাবে করবেন, পুরোটা পরিষ্কার পরিচ্ছন্ন করে লাইনটা দিয়ে দেবেন, দেখবেন কোনো রকম সমস্যা থাকবে না, ঠিক আছে? এরপরে যদি না বুঝতে পারেন আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই এর সমাধান বলে দেবো। আপনারা শুধু এইভাবে নিজেরা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করবেন, যে কাজটি করবেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে করবেন, তাতে করে দেখবেন আর কোনো সমস্যা নেই। প্রতিটা লাইন, এই যে ক্যাপাসিটার লাইন এগুলো যেগুলো আছে যা দেখতে পাচ্ছেন এখানে, প্রত্যেকটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার সোল্ডারিং করেছিলাম, করে এটা ঠিক করে নিয়েছি। এই আইসিটির প্রথমে কোনো রকম শর্ট কোথাও খুঁজে পাইনি, অথচ 2-3টে আইসি আমাকে চেঞ্জ করতে হয়েছে। তার পেছনে ওই একটাই কারণ, এর ফয়েলগুলো মোটামুটি ডিস্টার্ব হয়েছিল। দেখতে পাচ্ছেন আমি এটি মেশিনটি পুরো সেট আপ দিয়ে নিয়েছি, কমপ্লিট করে লাগিয়ে নিয়েছি। দেখুন লাইনটা অন করা আছে, ঠিক আছে? এটা মোড চেঞ্জ করে এফএম মোডে দিয়ে নিচ্ছি যাতে শব্দটা হচ্ছে আমরা শোনাতে পারি। দেখুন লাইনটা দিয়ে নেব, লাইনটি দিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি।
এই যেগুলো আপনাদের সামনে দিয়ে দিচ্ছি, শুনতে পাচ্ছেন এরকম করে দেওয়া আছে তো। দেখতে পাচ্ছেন সাউন্ড ঠিক আছে। দেখুন আরেকটি স্পিকারে লাগিয়ে নিচ্ছি, আরো একটা স্পিকারে আরো একটা আইসি সঙ্গে কানেকশন করছি আর কি স্পিকারটা। তাহলে বুঝতে পারলেন এর সমস্যা, কোথাও কোনো শর্ট ছিল না, কিন্তু ঘন ঘন আইসি পুড়ে যাচ্ছিল একটাই কারণে, এর যে কানেকশানগুলো ছিল কানেকশানগুলো খুব খারাপ অবস্থা ছিল। এরকম সমস্যা হয়ে গেলে আপনারা কী করবেন, সবগুলোকে রাং দিয়ে আবার নতুন করে রিসোল্ডারিং করবেন, তাহলে দেখবেন ঠিক হয়ে যাচ্ছে। যদি কোথাও না শর্ট থাকে, দেখা গেল কোথাও শর্ট রয়েছে, তাহলে তো শর্টটাকে তুলে দিলে হয়ে গেল। এই ধরনের ভিডিও দেখবেন, এই যে সমস্যা আপনি কোথাও খুঁজে পাবেন না। আমিও নিজে অনেক জায়গায় সার্চ করে দেখেছি, ইন্টারনেটে বলুন আর ইউটিউবে বলুন, খুঁজে পাইনি। তো এইভাবে আপনার সমস্যাটা ঠিক করে নেবেন। আমি পরবর্তীতে আপনাদের ভিডিও করে দেখাবো যে এই যে ভলিউমগুলো লাগিয়েছি না, পোটেনশিয়াল লিমিটারগুলো, ট্রাভেল, বেস, মেন ভলিউম, এগুলো কীভাবে কানেকশন করতে হয় সেগুলো আমি আপনাদের পরের ভিডিও দেখিয়ে দেবো। এটা দেখতে হলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি, আর যারা সাবস্ক্রাইব করেই রেখেছেন তারা তো দেখতেই পাবেন। ধন্যবাদ।